बोलते नहीं कि बोलता है तुम्हें आज के ठाकुर के तपोमंडल साजिए छ आज के तुम्हें की भागवत की कथा सुने छ भक्त माला जप कर ले हैं तुम्हारा भक्ति हो भालो भावे तुम्हारा भक्ति होते कि ना हैं इधर भक्त करे क्योंकि जाना नूतन लोग आवे ना नूतन लोग इधर की करता है भाई हरि कथा सुनाता है कि सुनाता है अरे बोलो जोर करे हरि कथा जान ले तब हरि कथा सुना ले ऐसे जतलोग सीखते हैं गुरु वैष्णव के कृपा से जतलोग तुम सीखते ना तुम्हें जतलोग हरि कथा सीखे तो चेष्टा करो ततलोग बुलाने ठीक है ऐसे भक्त विनोद ठाकुर बोलते आन कथा ना कहिए आन कथा ना बोलिए जल्दी मिलिए आने बुद्धवंत हो अंतर देश में मिल जाकर आर संसार का कथा बोलेंगे ना कि बोलेंगे बोले मद्दता मद्दता चिंता बधयंती परस्परम कथयंती च माम नित्यम दुष्टंती च रमंती च कृष्ण तिनी निज भक्त चरित्र तिनी बोलते बुधवार से तो जरा हमारा भक्त तरह की करे जैसे तुम्हारा भक्त हो इतना ना कभी दे सब कभी दे भक्त ना तुम्हारा है भक्त ना सब कभी दे इतने कभी तो बोलते जैसे सबसे सबसे हमारा कोई भक्त है ना हमारे भक्त के की लक्षण बोले मत कथा तारा हमार कथा के आर कौन संसार में कथा करा बोले ना मत जता चिंता माने आमा के छेड़े तादरे हृदय बदे आज कौन चिंता थाके ना अब बोधयंते परस्परम जब निजे निजे तेरे कथावार्ता है ना की कथावार्ता है वो भी तेरे कथा है ठाकुर की कथा है हैं बोले तुष्टं तीच रमन तीच बोले एक टाइम होलो उधर जीवन सर्वस एक टाइम होलो तादरे जीवन रे सर्वस होले एक आ एक भगवत कथा दे आनंद आनंद आते कि ना तभी तो तुम्हारा घर बार धीरे धीरे देखने लगते हो हैं यदि आनंद ना था तो जान के आते हैं काल की देख लाम जल दिए होली चल के जल लेते ही होली चल के क्या ने हाँ इतने भगवान का कथा थे आनंद आते भगवान का कथा आनंद आते तभी तो जाने इससे और संसार का कथा कि आनंद आते दूसरा माया बतीन चार जो तो थे निजे निजे कथा बोली बोले काफी में आप उन्हें गोमार पड़े कि ना बोले पड़े ही ना खेलता जब तक बी और तो तक की गोमा का की बुद्धि खराब कर दी जब तक तेरे में चल जाता आप कथा सुने ना सुनता है देखो ना संसार में तेरे कथा बोल के ना इसको केवल दुख ही दुख यार की कोई नहीं हैं सब दुख ही दुख लेकिन जब गोविंद की कथा सुनी जाए भगवान की कथा सुनी जाए तो जाने आनंद ही आनंद तो जाने आनंद आनंद ऐसे भगवान से बोलते हैं कि बोले तुष्टी च रमंती च माने हमारी कथा की होलो तादरे जीवन सर्वस्व हमार कथा सुने तार भल लागे हमार कथा बोले तार सुने तार सुने तार भल लागे हां एकटाई तादरे जीवन सर्वस्व जने हमार जदि सत्य रूपे गोविंद रे भक्त होए थाकी की करवा भगवान के कथा बोलो जाके देखे जारे देखे तारे कह कृष्ण उपदेश जाके देखे और तो हरि नाम कर ले हरि नाम कर के जा कर भजन करो एक तो गोविंद के भजन कर रहे भगवान के जीवन से बार बार के दे बहु चौरा से लगते जीवन से पड़े एक जीवन का दिए थे एक भी जीवन से नष्ट कर रहे ना बुझ बात है तो हरि कथा बोले निजो शांति पावे आज के सुन रहे ना वो शांति पावे और संसार का कथा बोले निजो दुखी पावे अन्य को दुख पावे हैं ऐसे महाप्रभु से भी जीवन से प्रत्येक बारी से बैठे जावा प्रत्येक बाड़ी बाड़ी जावे ये की करे वे ओखाने कोई कापड़ जते दाल चाल सब चीज आई ना की जाए बोले बोलो कृष्णा भज कृष्णा पर कृष्ण शिक्षा तिनी एक बोले एक तीन टा दिन से भिक्षा कर दो यदि बोलता है कि बोलो कृष्णा यदि भजन करता है कार भजन करो बोले कृष्ण रे भजन करो और जीवन यदि किसी शिक्षा प्राप्त है ना की शिक्षा को दुबाव हो गोविंद रे भक्ति रे सिद्धा पाबो अरे ए दिल्ली स्टाइल तुम्हारे काजे आते हुए कल के चारों पता नहीं चला कल यहाँ के आज वो मार पता पड़ चला और राजा के चाची रानी चलो तो सुने चलो के सुने चाहत तुले से हाथ तुले हाथ तुले ना सुने चलो तो आए
হাত তুলে না কেন যদি জিজ্ঞাসা করে হ্যাঁ এই যে জিজ্ঞাসা করে বাবা তুমি বলতে পারো না এখানে বুঝেছো না আর কোন বৌমাটা সঙ্গে গেল लाभिया संतारे कृष्ण
नना भजिनो दुख कहिब कहारी संसार संसार करे मीठ गेल काल लाभ ना हईल की तो घटिल जंजाल। जिसे बोलते हैं ना दुर्लभ मानव जन्म लभिया संसारे, हमारे गुरुदेव बोलते हैं, बोलते हमें जो हमारे प्रभुपाद के साथ चेहरा ना प्रभुपाद प्रथम हमें कि एक भजन भी बोलो, बोले एक भजन भी हैं, एक भजन की गाओ और एक भजन की विचार कर तेरे मन में की बोलते इतने दुर्लभ मानव जन्म लभिया संसारे। पहला तो फिर सब तेरे दूसरे की सब तेरे पूजा पर तुम दू का केवल ही जैसे हमारे बिजनेस का चली लेते छेले में तेरे शरीर खराब हो गए थे पति सारा खराब हो गए थे पति छेड़े थे चली गए थे एटा के दुख मन गए सही ना एटा के दुख मन गए बोल एटा बेसि दुख ना है हर सब से के बड़ा दुख होला कि बोले कृष्ण ना भजिन दुख और कहिब कहारी है सब तेरे जीवन में बड़ा दुख होलो कि गोविंद तेरे भजन ना करी एक टाइम होलो भक्तिंद्र ठाकुर बोलते एक टाइम होलो सब तेरे बड़ा दुख संसार में सब काज बोलो करती छेले में सारा दुनिया की नहीं करती किंतु गोविंद तेरे भजन करती ना तेते तो बोल आलू पाल ऐसे ने बोले संसार संसार करी नीचे गले काल के काल संसारे आती जाती काल के नहीं कोरोना सब लोग उतली गए उठाई गए एजने बोले संसार संसार करी मिच्छे गेलो काल संसार अपन बेकार मिथ्या किए थे लाभ ना होलो किंतु घटल जंजाल बोलते लाभ तो किसी होलो ना कि होलो जंजाल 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 माने की जब तो जंजाल ऐसे थे जब कहते तो एजने भरत महाराज भागवत में तो भरत महाराज बताए थे भाई भरत महाराज की कर ले एक हरिणी के तेने भाल पिए ले हरिणी के भाल पिए थे वही मरते मरते हरिणी चिंता करते आगे जन्म में हरिणी हो और आकार जो हम मर जो जो मरे ना देखो चार दिगे छेले मेई आठ सेठाने जामा सब जागे थे नाती को सी जागे था कि बोले बाबा चिंते पार छो हम ही तुम्हारे छोटे जामा ही बाबा चिंते पार छो हम ही बोला मर बड़ो जामा ही बड़ो मेई नाती बोती बोले बोले दादू चिंते पार छे আমি বললাম দেখবেন মরার সময় ওই চারদিকে তাকিয়ে তাকিয়ে ওদেরকে দেখতে দেখতে মরে বলে মরণের যা মতি সা গতি যেরকম চিন্তা করতে করতে মরবে ওই রকম গতি হবে আগের জন্মে কি হবে ওই সংসার মধ্যে ঘুরতে থাকবে এই যে বলছে লাভ না হইলে কিছু ঘটিল জঞ্জাল যত সংসার মধ্যে আসক্তি হবে না তত জঞ্জাল তত দুঃখ করত হ্যাঁ এই জন্য সংসার কেউ কারণ নয় ছোট কাহিনী শোনো মন বলে এক সময় কি হয়েছে একজন সাধু বাবা তার শিষ্যকে বলছে বলে দেখ এ সংসার কেউ কার বিশ্ব মিথ্যা সংসার এই উপর থেকে যে ভালোবাসা তুমি দেখা যাচ্ছে না এ তোমাকে কিছু স্বার্থ পাচ্ছে এই জন্য উপর থেকে ভালোবাসা দেখা যাচ্ছে যদি পান থেকে তুমি একটু আলাদা হয়েছে না সঙ্গে সঙ্গে ওর স্বরূপ হয়ে যাবে হ্যাঁ সারা জীবন ওর করে তো দেখুন ছেলে থেকে সারা জীবন করছে কি না আর বাড়িতে একটু বৌমা এসে গেছে তাহলে এইরকম মন্ত্র দিতে দিতে ছেলের বুঝি না আর গোলমার কথা শুনে না আগে টাকাটা মারে কাছে দিত এখন মারে কাছে দিল ছোট মারে কাছে দিল ছোট যেন তো পত্নী কাছে দিয়ে আর আর মাকে দিয়ে না আর মাকে বেশি জিজ্ঞাসা করে না কার কথা শুনে বাড়িতে বউ মার কথা শুনে বুঝবার বউ মার কথা শুনে এ বাড়ি আর দিন খাবার এই জন্য এই সংসার কিন্তু বলছে কেউ কাজ নয় সব মিথ্যা সংসার সব তখন ওই শিষ্যরা বলছে বলে গুরুদেব আপনি তো সংসার করেনি আপনি কি করে বুঝলেন যে সংসারটা মিথ্যা হ্যাঁ জানো আমার তো আমার স্ত্রী কত ভালোবাসে আমি যে পর্যন্ত বাড়িতে না আসি না আমার স্ত্রী কিছু খায় না দরজার কাছে দাঁড়িয়ে থাকে কখনো পতি আসবে হ্যাঁ আর আমাদের ছেলেরালজি একটু দেরি হয়ে গেছে বাড়িতে আসা কান্নাকাটি করতে আরম্ভ করে দিই আর আর আমার যে বাপ মা আছে জানো কত ভালোবাসে আমাকে হ্যাঁ কত ভালোবাসে বল কিন্তু বিয়ে দিয়ে করে নাই সাধু বাবা কি জানো ভগবান বলছে দেখবে কি তত কে তোমার ভালোবাসে দেখবে বলে কি দেখাবে বলে দেখো তোমাকে আমি একটা মন্ত্র দিচ্ছি এই মন্ত্রটি তুমি আজকে যখন এই মন্ত্রটি তুমি জপ করবে না তুমি সঙ্গে সঙ্গে বরার মতো হয়ে যাবে কিন্তু মরবে না সব শুনতে পাবে কে কি বলছে না বলছে কিন্তু হয়ে যাবে বরার মতো হ্যাঁ আর তুমি
কে বাড়িতে গিয়ে বলবে যে দেখো আমার শরীরটা ভালো লাগছে না, কেন কিরকম কিরকম লাগছে গরমিটা, আর বলে যদি বলে দিবে যদি একটু কিছু এদিক ওদিক হয় না শরীরের মধ্যে, একটু আমার গুরুদেবকে স্মরণ করেছে, গুরুদেবকে ডেকে নিয়ে আসবে। আর বলে বলে না দুটো এই যে পিলার আছে না ওর মাঝখানে এরকম হাত পা ছড়িয়ে দিয়ে পড়বে, আর ওই পিলারটা না কাটলে বলে যাতে না ধরে এইরকম, তারপর দেখবে কি হয়। আর সব শুনতে পাবে কে কি বলছে না বলছে। হ্যাঁ, এখন কি হয়েছে, ও বাড়িতে এসছে, গুরুদেব সব বুঝিয়ে দিছে, বলছে আমার শরীরটা কেমন কেমন লাগছে, মনে হচ্ছে আমি মরে যাব, শরীরটা ভালো লাগছে না। এই তোমার বাড়িতে সবাই একটু বলে কি হয়েছে, কি হয়েছে বুঝতে পারছি না, বলতে বোধ হয় মরে যাবো মরে যাবো, সব কান্নাকাটি করতে আরম্ভ করছে। এখানে গুরুদেব যে মন্ত্রটা দিয়েছে না, ওই মন্ত্রটা বলতে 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 কিছু যদি এদিক হয় আমার গুরুদেবের একটু স্মরণ করে দিন। হ্যাঁ, গুরুদেবকে ডেকে নিয়ে আসবে, আর বলতে বলতে মন্ত্র পড়তে পড়তে না এ হাত পা ছড়িয়ে দুটো প্লেয়ারের মাঝখানে পড়ে গেছে, হাত পা ছড়িয়ে যারা পড়ে গেছে। এখন কি হয়েছে, সব পরিবার কান্নাকাটি করতে আরম্ভ করে দিয়েছে। ওর যে পত্নী ছিল না, ও পত্নীটা বলছে হে ভগবান আমি কেন মরলাম না, আমি আমি কেন মরলাম না, পত্নীটা মরে গেছে, এখন ছেলে মেয়েদেরকে মানুষ বলবে। আর যে বুড়ো বুড়ি ছিল পিতা মাতা বলে আমরা বুড়ো বুড়ি হয়েছি, আমরা কেন মরলাম না, ছেলেটা কেন মরে গেল, আমার মরে গেলে ভালো হতো। আর যে বাচ্চা গুলো ছিল বলে হে ভগবান আমার মরে গেলে ভালো হতো, বাবা সেরকম টাকা পয়সা রোজগার করে সংসার করতে চালাতো, সবাই পড়ালে লিখে দেবে। এখন দেখে ওই কাকে যখন তুলো দিয়ে দেখে না বন্ধ হয়ে গেছে, আর নারী তো সব করে। এখন কিন্তু শেষে কি বলে গেছিল, একটু গুরুদেবকে ডেকে দিল, গুরুদেবকে ডেকে দিল। এখন দৌড়ি দৌড়ি গিয়েছে গুরুদেবের কাছে, বলে গুরুদেব গুরুদেব তোমার যে শিষ্যটা ছিল না ও তো মরে গেছে। বলে কি, এখন থেকে তো আশ্রম থেকে এখনই তো গেল। বলে হ্যাঁ এখনই তো গিয়েছিল, বলে শরীরটা খারাপ করতে কিরম কেমন কেমন লাগছে বলতে বলতে মরে গেল। বলে গুরুদেব তো সব জানে। এখন গুরুদেব এসছে, গুরুদেব এসে আর সত্যি সত্যি নাড়ি দেখে বা নাকের মধ্যে তুলো লাগিয়ে দেখে বা, হ্যাঁ ও তো বল হয়ে হরি বল হয়ে গেছে, তখন যখন হয়ে গেছে সবাই বলছে গুরুদেব আমরা কেন মরলাম না, আমাদের পতি কেন মরে গেল, ছেলে কেন মরে গেল, গুরুদেব কি হবে না হবে। এখন গুরুদেব বলছে দেখো কি বাঁচতে পারে, বলে বাঁচতে পারে, শুনে তো সবাই, বলে গুরুদেব বলো বাঁচতে পারে, আপনি যা বলবেন আমি তা করতে যাচ্ছি আছি, বাঁচতে পারে বলে বেঁচে যাবে। বলে গুরুদেব বলো কি করতে লাগবে, বলে দেখো ইয়ে বেঁচে যাবে যদি কেউ একে নিজের প্রাণটা দিয়ে মিনিমাম, কিন্তু যে প্রাণ দিবে না ও মরে যাবে, যে প্রাণ দিবে মরে যাবে, কিন্তু বিনিময়ে ও বাঁচতে পারবে। যখন এইটুকু বলেছে না যে কান্না কাটি সব কান্না কাটি আর কেউ কান্না কাটি কারণ কি জানে, প্রাণ দিতে লাগবে, প্রাণটা দিতে লাগবে। বলো কেউ মরতে যায় কেন, কেউ মরতে যাচ্ছে, কল্পনা এসেছিল না, সবাই ঘরে ঘর হয়ে গেছিল, বুড়ো পিতা মাতা বলল তুমি তো বলছি আমি দুজন বুড়ো বুড়ি হয়ে গেছি, আমরা কেন মারলাম না, ছেলেটা কেন মারা গেল, তোমরা বুড়ো বুড়ি আর কতদিন বেঁচে থাকবে, হ্যাঁ আচ্ছা তোমরা প্রাণ দিয়ে দাও। আমরা কেন মরলাম না, আমার ছেলেটা কেন মারা গেল, আর যখন প্রাণ দেওয়ার সময় এসছে না ও পিছনে পিছনে হরতাল করেছে, বলে আমরা মারবো না, মরে গেছে কি আর বাঁচবে। তখন স্ত্রীকে বললো, ও স্ত্রীটা বলছিল না আমি কেন মরলাম না, আমার পতি কেন মরলো, আবার যে পতি থাকলে কিন্তু সংসারকে পালন করছে না দরকার। তখন পত্নীকে বললো বলে তুমি তো বলছিলে আমি কেন মরলাম না, তুমি প্রাণ দিবে, বললে আমি হলাম বাপ মার একটি মেয়ে, হ্যাঁ একটি মেয়ে, আমার ছাড়া আমার বাপ মা কি করে থাকবে, হ্যাঁ আমার ছেলে মেয়ে ঘরে ছোট আছে, এখন আমি মরবো না, ও মরে গেছে মরে গেছে, ছেড়ে দাও করে দাও আর কি হবে। এ তো সব শুনতে পাচ্ছে, ও সব শুনতে পাচ্ছে কে কি বলছে। একমাত্র ছেলে মেয়েদের বলছে
বলে তোমার কি মারা যাবে বলে আমার তো কোনো বাচ্চা ছেলে এখানে সংসার দেখে নাই লেখাপড়া শিখব চাকরি বাকরি করব বিয়ে দিয়ে হবে সংসারে কত দেখার আছে হ্যাঁ আমরা মরবো না বাবা মরিয়ে তো পুড়িয়ে দেয় আর কি হবে ও পুড়িয়ে দাও তখন ওই যে পিলার দুটো মাঝখানে ফাঁসি আছে বলে দেখো এই শরীরটাকে বের করতে গেলে পিলারটা তো ভাসতে হবে পাতলি বলছে পিলারটা ভাসবে তো বানাবে ডেকে ও তো মরি গিয়েছে ওর হাত পা গুলো কেটে দাও না কেটে দিয়ে বের করো ও কোনো পাতলিটা খাড়া নিয়ে এসছে হ্যাঁ বলে হাত পা গুলো কেটে বের করে দাও ও তো মরে নাই ও তো জীবিত আছে ও তো শুনতে পাচ্ছে আর ও তো ভয় পেয়ে গেছে সত্যি যে হাত পা গুলো না কেটে দিই আমি তো মরে নাই আমি তো জীবিত গড়া আছি হ্যাঁ জীবিত আছি তখন গুরুদেব বলছে দেখো তোমার তো প্রাণ দিবে না বলে গুরুদেব প্রাণ দিয়ে কি হবে মরে যাও আর কি হবে বলছে যদি আমি যদি মরে যাই আমি যদি মরে যাই একটু বঙ্গাইগাঁও যেতে হবে বঙ্গাইগাঁও এই আমার দায়িত্ব করে আমি আমি যেতে পারবো না আমার কারো আপনার তিনজন মরে যাও আর তুমি বেঁচে থাক কি করবো কেউ তো ছেলে মেয়ে নেই বলে ঠিক আছে আমি মরে যাচ্ছি কেউ তো মরে নাই এখন গুরুদেব ওর ছাত্রীর মধ্যে হাতটা রেখেছে হাত রেখে যে কোনো মন্ত্র পড়েছে না মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে সঙ্গে সঙ্গে দেখেছে বেঁচে গেছে না মাত্র জান এখন সঙ্গে সঙ্গে বেঁচে গেছে আর যখন বেঁচে গেছে এখন গুরুদেব যেতে আরম্ভ করেছে এখন শিষ্যটাও তার পিছনে পিছনে চলতে আরম্ভ করেছে সবাই বলছে বাপমা বলছে ছেলে তুমি কোথায় যাচ্ছ পত্নী বলছে তুমি কোথায় যাচ্ছ ছেলে মেয়েরা বলছে বাবা তুমি কোথায় যাচ্ছ বলতে আমি তো মনে করছিলাম আমার সবাই ভালোবাসি কিন্তু আমি মরেছিলাম না আমি শুনতে শুনছিলাম কে কি বলে আমার জন্য আমার তো মোহ ছিল হ্যাঁ আমার সংসারের মধ্যে মোহ ছিল বোধ হয় আমাকে সবাই ভালোবাসে কিন্তু আমি বুঝতে পারলাম কেউ কাকে আর ভালোবাসে না এই জগতে ভালোবাসা নেই কেবল স্বার্থ আছে হ্যাঁ স্বার্থ আছে অতএব গুরুদেব আমাকে প্রাণ দিয়েছে অতএব আমি গুরুদেবের সঙ্গে চলে আসি যাবো আমি গুরুদেবের সঙ্গে যাবো তারই সেবা করে বা শিষ্য গুরুদেবের পিছনে পিছনে চলে গেছে তাই গৌর প্রেমা এই জন্য এখানে কি বলছে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর কেন পাঠালেন এই জন্য পাঠালেন তারা হলো এই জগতের সৃষ্টিকর্তা অতএব নিয়ম হলো যিনি সৃষ্টি করছেন তার কর্তব্য হলো তাদেরকে পালন করা বলে কি দিয়ে পালন করা যাবে বলে ভক্তি দিয়ে কি দিয়ে শাস্ত্র বলছে যদি ছেলে মেয়েদের ভজন করাতে না পারেন শাস্ত্র বলছে যদি ছেলে মেয়েদেরকে ভজন করাতে না পারেন শাস্ত্র বলছে ছেলেদের জন্ম দিবে না মনা করতেছে শাস্ত্র এই জন্য বলছে অবৈষ্ণব সত্যপুত্র জননী সুকরি সমান যেরকম যদি এক সত্তা পুত্র হয়েছে কিন্তু তাকে তাকে তুমি গভীরতে ভজন করাতে পারবি বলে সুয়রগুলো কি বাচ্চা জন্ম দিয়ে না ও সুয়রের মধ্যে সব জন্মগুলো দিয়ে এই জন্য বললাম দাসারি কয়টি চলেছিল যেতে রাত্রে একশোটা কেউ গোবিন্দের ভজন করেছে কুন্তির কয়টা চলেছিল সব গোবিন্দের ভক্ত তারা তো কেউ ভাগবত লেখা আর দাসারিকে চিন্তা করা হয়েছে হ্যাঁ যে বাচ্চাগুলো তো জন্ম দিয়ে দিয়েছে সুয়ারের মতো কিন্তু একটাও মানুষ করতে পারেনি একটাও গোবিন্দ ভজন লাগাতে পারেনি এই জন্য শাস্ত্র বলছে তবে জন্ম দিন কে বলছে সুমিত্রা সুমিত্রা হল লক্ষ্মণের মা যখন তিনি বনবাস যাচ্ছেন কে রামচন্দ্র সীতা দেবী লক্ষ্মণের মায়ের কাছে আসে বলে মা আদেশ দাও আমি দাদা আর বৌদির সেবা করতে যাবো এ শুনে সুমিত্রা ছাতি তুলে গেছে ছাতি ভুলে গেছে তুমি কি বলছেন বলে পুত্রপতি যুবতি জলসই রঘুপতি ভক্তি জাসুকুতই মানে কি ওই মার সন্তান জন্ম দেওয়ার সার্থকতা যদি ছেলে মেয়েদেরকে যদি রঘুপতি ভক্তি বানাতে পারে তা দ্বিতীয় লাইনে কি বলছে যদি তুমি গোবিন্দের ভজনে লাগাতে পারবে তুমি বাঁধ থাকবে তোমার সন্তান দেওয়ার কোন অধিকার নেই কেন জন্ম দিয়ে সবই জন্মে দাও যদি তাদেরকে গোবিন্দের ভজন লাগাতে পারবে তো কি হবে ওই মত খাবে মাংস খাবে শাস্ত্র বলছে ওর দণ্ড তুমি মরার পর ওর দণ্ড তোমাকে ভোগ করতে হবে ওর দণ্ড তোমাকে নিতে হবে কেন তুমি ওই বাচ্চাগুলো তাদের জন্ম দিয়েছ হ্যাঁ তুমি বাচ্চাগুলো তাদের জন্ম দিয়েছ এখানে শাস্ত্র বলছে ছেলে মেয়েদের কি করতে হবে এই জন্য নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর কেন পাঠালেন এই জন্য পাঠালে
তারা হলো সৃষ্টিকর্তা, যেমন সৃষ্টিকর্তা তাদের কর্তব্য হলো তাদের পালন করা। কি দিয়ে পালন করবে? ভক্তি দিয়ে। এখানে মহাপ্রভু কি বললেন? প্রতি দ্বারে দ্বারে গিয়া মাগাই নি বিজ্ঞা, প্রত্যেক দরজা দরজা থেকে ভিক্ষা মাগবে। কি বলো? কৃষ্ণ ভজে কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, গোবিন্দের ভজন কর। ঠিক আছে, কি করবে মায়েরা? ছেলে মেয়েদের ভজন করতে লাগবে, ছেলে মেয়েদেরকে ভজন করতে বলো, হরিনাম করো, ভজন করো, ভক্তি করো, সদ্গুরু চরণ আশ্রয় করে গোবিন্দের ভজন করো। তোমাদের আমি জন্ম দিয়ে এত বড় মানুষ করলাম, আমি মানুষ করলাম তবে সার্থকতা। যদি তোমরা গোবিন্দের ভজন করো কি হবে? যদি একটা ছেলে গোবিন্দ ভজন করে না কি হবে? তোমার এক শুক্র সুধার হবে, কত গুরু সুধার হবে? এক গুরু সুধার হবে। নৃত্যন্তি স্বর্গে পিতরি পিতরি কাম, যারা আগে চলে গেছে মরে গেছে, হাত উঠে উঠে নাচতে আরম্ভ করে। আমাদের কত ভাগ্য, আমাদের বাড়িতে একটা গোবিন্দের ভজন করার একটা ছেলে জন্ম নিয়েছে। হ্যাঁ, জন্ম নিয়েছে। পুরাণে তার সেই সময়ে একটা নরকতে একটা লোক থাকে না, ওই পরিষ্কার পায়খানা ভিতরে কুটের ভিতরে ডুবাতে বলা হয়েছে, কিন্তু জোর হা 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 করে হাসতে হাসতে বলে তোমাকে তো নরকের মধ্যে ডুবাতে তুমি হাসছে কেন? বলে যা করো আজকে করো কালকে করতে পারবে না। বলে কেন? বলে কালকে আমার বাড়ি থেকে একটা ছেলে বৈষ্ণব বলাই বলে তোমার আসিল কাটবে, হরিনাম করবে, যা করবে আজকে কালকে করতে পারবে না। তো যখন ভগবান সদ্গুরু আশ্রয় নিবে তখন আমার নরক থেকে উদ্ধার হয়ে যাবে, নরক থেকে উদ্ধার হয়ে যাবে। বুঝতে পারছেন তো? এত মহিমা, এখানে কি করো? সদ্গুরু কালকে বলছিলাম না, ওই নারদে এসেছিল, ওই ভোজন করতে দিয়েছে, সঙ্গে সঙ্গে তিনি বমি করে দিয়েছে। ওই যাদের গলায় তুলসী মালা দিল মানে তোর হাতে আমি কি হতাম ধারণ নষ্ট হয়ে গেল, তখন ও দীক্ষা মাত্র নিল কিন্তু পত্নী নেইনি। দ্বিতীয় জন্ম কি হয়ে জন্ম নিল? তোমার কি কথা শোনো না, চিন্তা করো, কে বলছে হাতি জন্ম নিয়েছে? হ্যাঁ, ওই মা ঠিক করে শুনেছে। হ্যাঁ, ওই মা ঠিক করে শুনেছে। হ্যাঁ, এই জন্য আগের জন্মে গুরু দীক্ষা না দেওয়া জরুর। ও হাতি জন্ম যদি গুরু দীক্ষা না নেই না, আগের জন্মে পশু জন্মে শিব ঠাকুর বলতেন পশু জনি আপনার, ওকে পশু জন্ম হয়ে যেতে হবে। যদি সদ্গুরু চরণ আশ্রয় না করি এই শরীরটা আমাদের পবিত্র হয় না। এই জন্য কি করতে হবে? গলায় তুলসী মালা তিলক দিয়ে আর হরিনাম করবা। ঠিক আছে, বিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, সবাইকে ঠিক লেগে বলুন।